আসসালামু আলাইকুম। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। আপনাদের মাঝে নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আপনাদের টোন নিজের নামে সেট করবেন কিভাবে সেটা আজ আমি আপনাদের দেখাবো। সেটা করার জন্য আপনাদের একটা নেট কানেকশন লাগবে অবশ্যই। নেট কানেকশনের মাধ্যমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন fdmr.pat এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের এরকম একটা ওয়েবসাইট আসবে। আসার পর আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন নেম রিংটোন মেকার। এখানে সিলেক্ট করার পর সিলেক্ট করবেন। এখান থেকে আপনাদের যার যে ভাষা সেই ভাষা অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি বাংলা সিলেক্ট করে নিলাম। আপনারা যদি আইফোনের টোন নিতে চান আইফোন 7 সেটা এখান থেকে চেক করবেন। এটা হলো আইফোনের টোন। এখান থেকে চাইলে আপনারা নোকিয়াটা চেক করতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে সে অনুযায়ী নিতে পারেন। বা যেমন এটা আমার ভালো লাগছে সেটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি লিখবো আমার নামটা লিখবো। আমার নামে যেহেতু আমি টোনটা বানাবো, এটা লিখলাম। লেখার পর এখান থেকে লেখা আছে ফোনটি পিক আপ করুন। দেখি এটা দিয়ে আমি প্রথমে ক্রিয়েট করে দেখি সেটা কিভাবে আসে। দেখুন মানে কাজটা কমপ্লিট হয়েছে। এটা এখন আমি চেক করবো আসলে হয়েছে কিনা। দেখুন আমারটা হয়ে গেছে। বাজল আছে এখান থেকে চাইলে আমি এখান থেকে শুধু শিমুল রাখতে পারি, প্লাস আমি এটা চেঞ্জ করে নিব। এখানে কেউ আপনাকে ফোন করেছে সেটা আমি সিলেক্ট করে চেক আপ করবো আসলে আমারটা হয়েছে কিনা, সেটা আবার নতুন রূপে দেখব। কেউ আপনাকে ফোন করছে। এইভাবে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন এইখান থেকে। প্লাস আপনাদের যদি এইগুলা যদি না পছন্দ হয় ইংটন, সেহেতু আপনারা চাইলেও এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন সুদা মোর ইংটন। এখানে আসার পর অনেকগুলো ফিচার পাবেন। এখান থেকে আপনারা চাইলে এখান থেকেও যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। অসংখ্য এখানে টোন আছে, বা এখান থেকে আপনারা ওপেন করে চেক করতে পারবেন। যেমন এই টোনের ভিতরে আপনার নাম সেট করতে পারেন। সেট করার জন্য এখানে সিলেক্ট করেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের আসার পর সিলেক্ট করার পর এখান থেকে যে কোনো একটা নেওয়ার পর নেক্সট বা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। যেমন আমি এই টোনটা সিলেক্ট করে নিব। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। করার পর এখান থেকে আমি নামটা লিখব। এখানে ইংলিশ দেওয়া আছে, আমি জাস্ট বাংলা সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট এটা লেখার পর আমি এখান থেকে আবার ক্রিয়েট করে নিচ্ছি। দেখুন আবার নতুন আপনার ফোন বেজে উঠছে। আপনার ফোন বেজে উঠছে। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের ফোনে টোনটা সেট আপ করবেন। দেখুন ডাউনলোড হয়ে গেছে। আর চাইলে এখান থেকে আপনারা যে কোনো একটা নিয়ম অনুযায়ী করতে পারেন। এখান থেকে আরও আছে, মানে এখান থেকে ফোন বেজে উঠেছে বা আপনাকে কেউ ফোন করছে, এখানে জাস্ট ক্রিয়েট দিলেই আপনাদের টোনটা হয়ে যাবে। কারো যদি আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।